আছিস? দি, কেমন চলছে বেঁচে পড়তে থাকা? এতদিন পর চিঠি লিখছি বলে খুব অবাক হচ্ছিস, তাই না রে? শান্ত পুকুরের জলে কেন এবার চিল ছড়া? কাজটাজ কিছু পেয়েছিস নাকি রঙের ফেরিওয়ালা? আমি কেমন আছি জানতে চাইবি না? কি আর করি, নিচের কথা নিজেই বলি। জানিস তুই, কাল অ্যাডভেঞ্চারে গিয়েছিলাম মাঝরাতে সূর্যোদয় দেখতে। কি বিস্ময়কর প্রকৃতি, তুই কল্পনাও করতে পারবি না। প্রচুর আলো, তবু যেন আলো না, ঠিক তোর মতো একটা নিবিড় মোহময় স্বপ্ন। তুই পাশে থাকলে হয়তো ধরতে পারতিস মুহূর্তটাকে, আমার তো ততটা চোখ নেই। আসলে বেশ ভালোই আছি। সারাদিন কাজ, রান্না বান্না নিজেই করি, বাসন মাজি আবার কম্পিউটার চালাই, ঘর মুছি আবার ইন্টারনেটে ইকুয়েশন করি। সারাদিন কাজ আর কাজ। আর সন্ধ্যেতে তুই শুনলে রাগ করবি, আমার গাইড অ্যাডিকশনের সঙ্গে জিভ খাই। এখনো সব মাত্রা বছেই খাই। হাসি পাচ্ছে, তাই না রে? গত সপ্তাহে একদিন ডেনমার্ক গিয়েছিলাম, হ্যামলেটের খোঁজে না, পাওয়ার প্ল্যান্ট দেখতে। কদিন আগে অলস অপেরা ডলস হাউস দেখলাম, হ্যানসন জনসন পড়লাম। রবীন্দ্রনাথের কাছে ওরা কিছুই না। এখন আমার ইন্টারনেটে রবীন্দ্রনাথ, ওয়েবসাইটে পছন্দের গান। আচ্ছা দেব, আমিও কি যন্ত্র হয়ে যাচ্ছি? রক্তকরবীর খোদাইকারদের মতো একটা সংখ্যা মাত্র। www.moon.com। অ্যারিয়েন্টাইল সূর্য দেখে তোকে খুব দেখতে ইচ্ছা করছিল, জানিস? এই তোর মনে আছে আমরা একবার পাহাড়ের নিচে মেঘ দেখেছিলাম? পাহাড়টা ছিল নীলগিরি কিংবা ধবলা, আর সেই পিছল পাহাড়ের শীতল ঝর্ণার জল, আর ঘোরানো সিঁড়ির নিচে মন্দির, আর বিকালে সূর্য সিঁথিতে এসে সিঁদুর পরিয়ে দেয়। একটা বিশ্বস্ত রাত, একটা বিন্যস্ত সকাল, একটা বিধ্বস্ত সময়। মা গো, কি সব ভাষায় লিখছি, যেন পদ্য হয়ে যাচ্ছে। তুই আমাকে প্রায় বলতিস, লেখ লেখ। লিখতে গেলে যে আমার হাত ধরে যায়। তুই বলতিস তোর অনুভব নেই, হাত দিয়ে না হয় মন দিয়ে লেখ। আমি লিখি রে দি, লিখি, চোখের জল দিয়ে লিখি। তুই তাই পড়তেও পারিস না। এটা কি আমার দোষ বল? এই দি, তোর মনে আছে আমরা যখন প্রথম বাইরে গিয়েছিলাম, একটা বৃষ্টিময় রাতে, ঝিরঝিরে বৃষ্টিতে, তারা ভরা আকাশের নিচে আমরা কত ভিজেছিলাম? সেদিন মনে হয়েছিল এমনও দিনই তার বলা যায়। এখন আমি ওয়েবসাইট নিয়ে বসবো। মাকড়সার জালে তরঙ্গ বেয়ে আসবে কম্বো থেকে কলম্বো, ওসাকা থেকে ওয়াশিংটন, মিশর থেকে মিসিসিপি। এখন আমি একা, নিরাভরণ একা। একমাত্র তোকে বলা যায়, কিন্তু বলতে পারছি কই, বলতে পারছি কই, বলতে পারছি কই।